তুলসী চারার যদি এরকম বেশি পরিমাণে বীজ আসে তাহলে জানবে বাড়িতে অনেক সুখ শান্তি আসছে। এবং সেই বীজগুলো যদি ভেঙে আমরা নিই এবং তার নারায়ণের কাছে যদি রেখে দিই তাহলে আমাদের বাড়িতে অনেক সুখ শান্তি আসবে। কারণ তুলসী গাছ নারায়ণের পছন্দ, সেখানে ওনার বীজগুলো তুলসী নারায়ণের পায়ের কাছে রাখলে উনি খুবই খুশি হবেন। তার সাথে যদি আমরা তুলসীর বীজগুলো বাড়িতে রেখে দিই, কোনো মন্দিরে, বাড়ির যে কোনো লাল কাপড়ে করে বেঁধে যদি রেখে দিই যে কোনো জায়গায়, সবাই ভালো থাকবে, সবার কারো অবনতি হলে সেগুলো উন্নতি হবে এবং বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে।